আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি হলো হার্বাল এসেন্সের একটা শ্যাম্পু, অর্গান অয়েল প্লাস হেয়ার রিপেয়ার। যাদের হেয়ারটা ড্যামেজ হয়ে গেছে তাদের কিন্তু এই শ্যাম্পুটাতে হেয়ারটা রিপেয়ার করবে। রেগুলার ইউজে আপনার হেয়ারটা কিন্তু আগের মতো হবে, ইভেন আপনার বেবি হেয়ার গ্রো আপ হবে, চুল গজাতেও সাহায্য করবে। এই শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো, যাদের ড্যামেজ হেয়ার হয়ে গেছে তো সেই হেয়ারের জন্য কিন্তু খুবই ভালো, এটা রিপেয়ার করবে। এটাতে আপনার অয়েল আছে, অর্গান অয়েল। এটা 400 ml একটা শ্যাম্পু। যদি কারো দরকার হয় নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে বোথ সাইডেই হোম ডেলিভারি দিয়ে থাকি।